হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আই হোপ সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের বং ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে ফ্যানটি আমি এখানে নিয়ে এসেছি সেটি হচ্ছে 3টি ব্লেডযুক্ত একটি স্ট্যান্ড ফ্যান। এটা হচ্ছে 5টি ব্লেডেরও হয়ে থাকে। আমার কাছে 3টি ব্লেডযুক্ত একটি স্ট্যান্ড ফ্যান রয়েছে। তো এই ফ্যানের সমস্যা হচ্ছে কি, যে এই ফ্যানটিতে যখন আমরা সাপ্লাই দিচ্ছি তখন সাপ্লাই দেওয়ার পর ফ্যানটি গো করে শব্দ হচ্ছে, কিন্তু ঘুরছে না। যদি আমি হাত দিয়ে ঘোরাই তারপরেও ফ্যানটি ঘুরছে না। আপনারা এখানে শব্দটা হয়তো শুনতে পাচ্ছেন না ক্যামেরায়, এখানে দেখুন। তো দেখছেন বন্ধু, এখানে হাত দিয়ে ঘোরানোর পর একটু শব্দ হচ্ছে। তো এই সমস্যা কীভাবে দূর করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন দেখে নেওয়া যাক। তো চলুন বন্ধুরা, আগে আমরা ফ্যানটিকে খুলে নিই। খুলে নেওয়ার পরে আমরা দেখি যে কী সমস্যা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ফ্যানটি খুলে নিচ্ছি, যেটা এখানে ক্যাপচার ছিল স্ট্যান্ডের সঙ্গে। তো বন্ধুরা, এই ধরনের ফ্যানে যদি এই রকমের শব্দ হয় তাহলে এটা সাধারণত 3 রকমের কারণে হতে পারে। প্রথমত হচ্ছে আপনাদের ক্যাপাসিটি খারাপ হয়ে গেলে এই ধরনের সমস্যা হতে পারে, অথবা ফ্যানের যে বিয়ারিং আছে বা যেখানে বুস্টটি রয়েছে বা যে হাউজিং রয়েছে সেটা যদি লুজ হয়ে যায় তাহলে এই ধরনের সমস্যা হতে পারে। আর তৃতীয় যে কারণটি হচ্ছে, যদি ফ্যানের কয়েল নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও আপনারা এই ধরনের সমস্যা ভুগতে পারেন। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই যে এই 3টি সমস্যার মধ্যে কোন সমস্যাটি এই ফ্যানটির থেকে হচ্ছে। তো তার জন্য আমাদের করতে হবে কি, প্রথমে যে ব্যাক প্যানেলটি রয়েছে সেই ব্যাক কভারটি আমাদেরকে খুলে নিতে হবে। তো আমি খুলে নিই, তারপরে আপনাকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমাদের প্রথমে করতে হবে কি, ক্যাপাসিটারটাকে টেস্ট করে দেখতে হবে। আমি এখানে কানেকশন সমস্ত কিছু খুলে নিয়েছি। তো এটা খোলার সময় আগে আপনারা যে ক্যাপাসিটারের যে তার দুটি থাকে সেই তার দুটিকে একবার শর্ট করে নেবেন। কখনো কখনো হয় কি, ক্যাপাসিটারের মধ্যে চার্জ থেকে যায়, যে কারণে আমাদের শক লাগার ভয় থাকতে পারে। তো আপনারা করবেন কি, খোলার পর একবার ক্যাপাসিটারটাকে শর্ট করে নেবেন। এবার আমরা করবো কি, ক্যাপাসিটার টেস্ট করার জন্য সিরিজ টেস্টিং ল্যাম্প ইউজ করব। তো আমি এখানে সিরিজ টেস্টিং বোর্ডের মাধ্যমে আমি ক্যাপাসিটারটি টেস্ট করে দেখব। তো যখন আমি এখানে ঠেকাবো ক্যাপাসিটারের দুই প্রান্তে, আমাদের ল্যাম্পটি হালকা করে গ্লো হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো। তো এবার আমরা করবো কি, ক্যাপাসিটারটাকে একেবারে সাথে ঠেকাবো। তো আমাদের ক্যাপাসিটার স্পার্ক করছে, তার মানে আমাদের ক্যাপাসিটার একদম ঠিক আছে। আর বন্ধুরা, এখানে দ্বিতীয় যে কারণটি হচ্ছে, সে কারণটি হচ্ছে যে আপনাদের শ্যাফ্টের সমস্যা হতে পারে। তো এখানে শ্যাফ্ট চেক করার জন্য আপনারা করবেন কি, শ্যাফ্টটি একটু নাড়ি চাড়িয়ে দেখবেন, একটু ভিতর নিচে ঢুকিয়ে দেখবেন। তো আমাদের শ্যাফ্ট যদি নড়াচড়া করা বা একটু আগে পিছ হয় তাহলে বুঝবেন যে আমাদের বিয়ারিংয়ে বা হাউজিংয়ে কোনো গন্ডগোল আছে। তো এখানে আমাদের বিয়ারিং বা হাউজিংয়ে কোনো গন্ডগোল নেই, শ্যাফ্ট একদম সঠিক আছে। তো চলুন আমরা তৃতীয় যে কারণটি আছে সেটা হচ্ছে কয়েলের কারণ। সেই কয়েলটা একবার পরীক্ষা করে দেখে নিই কী সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়াইন্ডিং থেকে টোটালি 3টি তার বের এসেছে, একটি রানিং, একটি স্টার্টিং এবং একটি কমন তার। তো আমরা করবো কি, রানিংয়ের সাথে কমনের সঙ্গে স্টার্টিং এবং রানিং চেক করে দেখব। তো এখানে দেখুন আমাদের একটি কয়েল একদম সঠিক বলছে। এবার আমরা করবো কি, দ্বিতীয় কয়েলটি চেক করে দেখব। তো দেখুন বন্ধু, এখানে দ্বিতীয় কয়েলটি কিন্তু একদম রিডিং দিচ্ছে না, অর্থাৎ দ্বিতীয় কয়েলটি কোথাও না কোথাও ফল্ট আছে, যেটা দেখে এখান থেকে বোঝা যাচ্ছে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের কয়েলের সমস্যা আছে। তো আমরা করবো কি, উপরের যে কভারটি রয়েছে সেই কভারটি খুলে আমাদের কয়েল যেটি রয়েছে সেই কয়েলটিকে বার করে নিতে হবে, যাতে আমরা ভালোভাবে টেস্ট করে দেখতে পারি। তো এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমাদের উপরের যে কভারটি রয়েছে সেই কভারটিকে খোলা। তো চলুন আমি খুলে নিই। তো বন্ধুরা, এখানে যে কভারটি রয়েছে, কভারটি খোলার আগে অবশ্যই এখানে আমাদের মার্ক লাগিয়ে নেওয়া উচিত, যাতে আমাদের পরবর্তীতে যখন ফিটিং করব তখন ফিটিং করতে কোনো অসুবিধা না হয়। তো এই দুই দিকের যে কভারটি রয়েছে এই কভারে আমরা আগে মার্ক লাগিয়ে নেব খোলার আগে। তো আমাদের মার্ক লাগানো হয়ে গেছে, এবার আমরা এটা খুলে নেব। তো বন্ধুরা, এখানে আমি কভারটি খুলে নিয়েছি। এখানে আমাদের যে কয়েলটি আছে সেই কয়েলটি বেরিয়ে এসেছে। তো আমরা করবো কি, এখানে আরেকবার আমরা সিরিজ টেস্টিং দিয়ে চেক করে দেখে নেবো। তো এখানে কালো রঙের তারটিতে রিডিং দিচ্ছে, কিন্তু সবুজ রঙের যে তারটি রয়েছে এখানে রিডিং দিচ্ছে না। আমাদের আর্থিংও বা বডিও ফ্যানটিতে নেই। তার মানে কী হচ্ছে, আমাদের যে সবুজ রঙের যে তারটি রয়েছে সেই তারের সাথে যে কয়েলটি যুক্ত রয়েছে সেই কয়েলটি খারাপ রয়েছে। তো সবার প্রথমে আপনারা করবেন কি, কয়েলটিকে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখবেন যে কোথাও কোনো তার ছিঁড়ে যায়নি তো, বা কোথাও কোনো তার কেটে কুটে যায়নি তো। তো আপনারা করবেন কি, সম্পূর্ণ কয়েলটি ভালোভাবে দেখবেন। কয়েলটি এখানে দেখে একদম নতুনই মনে হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই বলে মনে হচ্ছে দেখে। তো বন্ধুরা, আমি এখানে কয়েলটিকে খুব ভালোভাবে দেখলাম, এখানে কোথাও কোনো জায়গায় কাটা বা ফাটা দেখতে পেলাম না। তো আসুন আমরা করবো কি, এখানে যে সুতো দিয়ে বাঁধা রয়েছে, সেলাই করা রয়েছে, এখান থেকে আমরা খুলবো আগে যে লিডগুলি রয়েছে সেই লিডগুলি ওখান থেকে খুলে নেবো। অধিকাংশ সময় দেখা যায় কি, যে লিড রয়েছে সেই লিডের গোড়া থেকেই এই ধরনের ফল্ট দেখতে পাওয়া যায়, অর্থাৎ সেই লিডের গোড়া থেকেই তার যদি ভেঙে যায় তো সেক্ষেত্রে আমাদের রিডিং পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে আমরা করবো কি, আমাদের যে লিডগুলি বেরিয়েছে সেইখানে আমরা আগে খুলবো। তো এখানে দেখুন আমি খুলে নিয়েছি।
তো এখানে আমাদের যে সেলাই করা ছিল সেই সেলাইটা খোলার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের টোটাল 3টি তার, অর্থাৎ কমন তার, সবুজ তার এবং রানিং তারটি দেখতে পাওয়া যাচ্ছে। তো আমাদের যে সবুজ রঙের তার নিয়ে আমাদের সমস্যা হচ্ছিলো, তাহলে আমরা সবুজ রঙের যে তারের যে স্লিপটি রয়েছে অর্থাৎ ইনসুলেশন পাইপ রয়েছে সেটি খুলে নেব। তো দেখুন বন্ধু, এখানে আমি খোলার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে তার কিন্তু কোথাও কেটে যায়নি বা ছিঁড়ে যায়নি, এখানে তার কিন্তু যুক্ত রয়েছে সঠিকভাবে। তাহলে কি হচ্ছে, আমি প্রথমে তারটিকে একবার সম্পূর্ণভাবে খুলে নেব। খুলে নেওয়ার পর এখানে একটু ব্লেড দিয়ে ঘষে নেব। ঘষে নেওয়ার পর এখানে একবার টেস্ট করে দেখব যে আমাদের সবুজ রঙের তারটি নষ্ট হয়ে গেছিলো নাকি কয়েলের দোষ আছে। তো আমরা কী করবো, আরেকবার আগের মতোই টেস্ট করে চেক করে দেখে নেবো। তো দেখুন বন্ধু, এখানে আমি টেস্ট করছি, তারপরেও আমাদের রিডিং দিচ্ছে না, অর্থাৎ আমাদের ল্যাম্প জ্বলছে না। তার মানে কী হচ্ছে, আমাদের কয়েলে এখনও কোথাও না কোথাও সমস্যা আছে। তো এবার আমাদের যে কাজটি হচ্ছে সেই কাজটি হচ্ছে যে আমাদের যে কমন যে লিডটি ছিল সেইখানে আমাদের একবার খুলে চেক করে দেখার দরকার। অর্থাৎ কেন করবো, তার কারণ হচ্ছে আমাদের যে সবুজ রঙের তার সেই তারটি কমনের সঙ্গে যুক্ত আছে, অর্থাৎ স্টার্টিং কয়েল এবং রানিং কয়েলের দুই মাথাকে একসাথে যুক্ত করে নিয়ে আমাদের কমন তার হিসেবে তৈরি করা হয়। তো সেক্ষেত্রে আমাদের সবুজ রঙের যে তারটি রয়েছে সেই তারের এক মাথা আমাদের কমন তারের সঙ্গে যুক্ত আছে, আর ওখানে যে কালো রঙের যে তারটি দেখতে পাচ্ছেন সেটারও এক মাথা এর সঙ্গে যুক্ত আছে। তো বন্ধুরা, এখানে দেখলেন আমি যখনই খুলে নিলাম কমন তারটি, অর্থাৎ কমনের যে স্লিপটি খুললাম, তখনই আমাদের তারটি ভাঙা অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমাদের যে সবুজ রঙের যে তারটি রয়েছে সেই তারের আর এক মাথা হচ্ছে এটি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এই তারটি কমনের সঙ্গে কানেকশান ছিল না, অর্থাৎ যুক্ত ছিল না, এখান থেকে ভেঙে গেছে। তো আমাদের করতে হবে কি, এটাকে আবার টেস্ট করে দেখতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন আমি টেস্ট করে দেখছি আমাদের যে দুটি তার রয়েছে, অর্থাৎ সবুজ রঙের যে দুই প্রান্ত, সেখানে দেখুন রিডিং দিচ্ছে। অর্থাৎ তার মানে কী হচ্ছে, আমাদের কোয়ালিটি ঠিক আছে, আমাদের কমন তারের সঙ্গে ওটা কেটে গেছিলো। এখানে দেখুন আমি আপনাকে আরেকবার দেখালাম। এবার আমরা করবো কি, কমন তারের সঙ্গে একবার চেক করে দেখে নেবো। তো দেখুন আমাদের কমন তারের সঙ্গেও রিডিং দিচ্ছে স্টার্টিং কয়েলের, অর্থাৎ কালো রঙের তারের। এবার আমরা করবো কি, এখান থেকে কমন তারের সঙ্গে যে সবুজ রঙের যে তারের এক প্রান্ত রয়েছে সেই প্রান্তটা আমরা আরেকবার যুক্ত করার চেষ্টা করব। কী হয় বন্ধুরা, অ্যালুমিনিয়ামের তার দিয়ে কয়েল তৈরি করলে পরে এই ধরনের সমস্যা খুব দেখা যায়। অর্থাৎ এটা তো ঠিকভাবে ঝালাই করা সম্ভব হয় না, অর্থাৎ অ্যালুমিনিয়ামের তারের সঙ্গে এই তারের ঝালাই হয় না, যে কারণে আমাদেরকে পেঁচিয়ে রাখতে হয়। তো সেই ক্ষেত্রে এই ধরনের সমস্যা খুব বেশি পরিমাণে দেখা যায়। তো আমরা করবো কি, আবার নতুন করে আমাদের যে কমন তারটি ছিল লাল রঙের তার, সেই তারের সঙ্গে রানিং এবং স্টার্টিং কয়েলের যে প্রান্ত দুটি যুক্ত ছিল সেই দুটিকে আরেকবার যুক্ত করে দেবো। তারপর আগের মতো করেই আমরা যে স্লিপটি, অর্থাৎ ইনসুলেশন যে পাইপটি ছিল সেই পাইপটিকে টাইটভাবে এটার সাথে আটকে দেবো। তো এখানে আমাদের আটকানো হয়ে গেছে। এবার আমরা করবো কি, আরেকবার সবুজ রঙের যে তারটি ছিল সেই তারটিকেও কানেকশান করে নেবো লাগিয়ে হাত। এটাকেও কানেকশান করার পর আমরা করবো কি, টেস্টিং ল্যাম্পের মাধ্যমে একবার চেক করে দেখে নেবো। তো বন্ধুরা, এখানে আমি আপনাকে আগেই বললাম যে এটা যেহেতু অ্যালুমিনিয়ামের কয়েল, তো এখানে আমরা ঝালাই করতে পারবো না, আমাদেরকে এভাবে জড়িয়েই কানেকশানটি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে 3টি তার ছিল সেই 3টি তারকে আমরা কানেকশান করে নিয়েছি। এবার আমরা করবো কি, টেস্টিং ল্যাম্পের মাধ্যমে একবার চেক করে দেখে নেবো যে আমাদের রিডিংটি ঠিকঠাকভাবে দিচ্ছে নাকি। তো দেখুন, কমন তারের সঙ্গে যখন আমি কালো রঙের তার ঠেকালাম, ল্যাম্প জ্বলছে, তার মানে ঠিক আছে আমাদের কয়েল। সবুজ রঙের তার যখন ঠেকাবো, এবার দেখুন আমাদের ল্যাম্প জ্বলছে, অর্থাৎ আমাদের কানেকশানটি একদম সঠিক হয়েছে এবং ভিতরে যেখানে ভেঙে গেছিলো সেখানে আর কোনো অসুবিধা নেই, আর আমাদের ফ্যানটি বডি বা আর্থিংও নেই। এবার আমরা করবো কি, আবার আগের মতোই আমাদের ফ্যানটি যেরকমভাবে ছিল ঠিক সেরকমভাবেই খুব সুন্দরভাবে টাইটভাবে সেলাই করে দিতে হবে। তো চলুন আমি সেলাই করে নিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমাদের যে লিডগুলি আছে সেই লিডগুলিকে আমি খুব সুন্দরভাবে টাইট করে দড়ির সাহায্যে বেঁধে নিয়েছি। তো আসুন বন্ধুরা, এবার আমরা এটাকে ফিট করে আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, ফিট করার আগে আপনাদের মাথায় রাখবে যে এখানে যে বিয়ারিংগুলি থাকে বা বুশগুলি থাকে সেইগুলি যেন খুব স্মুথলি ঘোরে, যেন কোনো সমস্যা না হয়। যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা সেটাকে চেঞ্জ করে দিতে পারেন অথবা গ্রিসিং করতে পারেন। আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন যে কীভাবে বিয়ারিংয়ে গ্রিসিং করতে হয়, সে নিয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো বন্ধুরা, আমাদের এখানে যে বিয়ারিং আছে সেটা একদম সঠিক আছে। তো আমরা করবো কি, এটাকে আগে যেভাবে খুলেছিলাম মার্কিং অনুযায়ী মার্কিং দিকে আমাদেরকে সেট করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমাদের যে আগে যেরকমভাবে খুলেছিলাম ঠিক সেরকমভাবে আমরা এখানে মার্কিং অনুযায়ী সেট করে নিয়েছি। তো এখানে সেট করার পরে আপনাদের এটা মাথায় রাখতে হবে যে সেট করার পর আমাদের যে শ্যাফটটি রয়েছে সেটি যেন একদম খুব স্মুথলি ঘোরে, যেন ঘুরতে যেন কোথাও কোনো অসুবিধা না হয়, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যখন আপনারা এটা স্ক্রুয়ে টাইট করবেন তো সেই হিসেবে আপনারা এটা টাইট করবেন, চারিদিকে সুন্দরভাবে পেজটাকে টাইট করে আটকাবেন। তো বন্ধুরা, দেখুন এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে, ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা করবো কি, এটাকে আরেকবার টেস্ট করে দেখে নেবো। তো আমরা প্রথমে করবো কি, আমাদের ক্যাপাসিটার যেরকমভাবে লাগানো ছিল খোলার সময় আপনারা চাইলে পরে ফটো তুলে রাখতেন বা রাখবেন, যাতে আপনাদের পরবর্তীতে ফিটিং করতে অসুবিধা না হয়। তো ঠিক সেরকমভাবে আমরা ক্যাপাসিটার লাগিয়ে নিয়ে সিরিজ টেস্টিংয়ের মাধ্যমে টেস্ট করে দেখব। তো দেখুন এখানে যখনই লাইন দিলাম তখন আমাদের ফ্যান কিন্তু ঘুরছে, কিন্তু আস্তে ঘুরছে। এখানে যেহেতু সিরিজে কানেকশন করা আছে বলে আস্তে, আপনারা বুঝতে পারছেন না, আস্তে আস্তে ঘুরছে।
তো এখানে কিন্তু আমাদের মোটর চলতে শুরু করে দিয়েছে। আমরা করবো কি, কমনের সঙ্গে অপোজিট সাইডে ঠেকিয়ে দেখলাম, সেক্ষেত্রে আমাদের ফ্যানটি ঘুরছে, অর্থাৎ কোথাও কোনো সমস্যা নেই। তো আমরা করবো কি, আরেকবার টেস্ট করে দেখব। দেখুন আমাদের ফ্যান কিন্তু ঘুরছে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই ধরনের সমস্যা হলে পরে এই ধরনের ফল্ট কোথায় হতে পারে এই সমস্ত ফ্যানে, অর্থাৎ কয়েলে যদি ফল্ট থাকে তাহলে আপনাদের কিন্তু এই ধরনের সমস্যা দেখতে পারেন। এবার আমরা করবো কি, ডাইরেক্ট ফ্যানটি একবার লাগিয়ে দেখে নেব যে আমাদের ফ্যান মেন লাইনে কীভাবে ঘোরে। তো এখানে দেখুন আমি ফ্যানটি ডাইরেক্ট সুইচের সাথে দিচ্ছি, তো আমাদের ফ্যান কিন্তু এবার অতিরিক্ত জোরে জোরে ঘুরছে, অর্থাৎ আমাদের ফ্যানের কানেকশন একদম সঠিক আছে, আর ফ্যানে কোথাও কোনো সমস্যার দেখা যাচ্ছে না। তাহলে আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে আপনাদের ফ্যানে যদি এই ধরনের সমস্যা হয় তাহলে আপনারা সেক্ষেত্রে কীভাবে রিপেয়ার করবেন। যদি এই ধরনের সমস্যা হয় তাহলে 3টি কারণে হতে পারে, আপনারা মাথায় রাখবেন। ক্যাপাসিটর খারাপ হতে পারে, বুশ বা বিয়ারিং খারাপ হতে পারে, অথবা কয়েল খারাপ হতে পারে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে আমি ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আশা করছি আপনারা ভিডিওটিতে বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টে গিয়ে লিখুন। ততক্ষণ আপনারা খেয়াল রাখুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।